হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। 2021-এর পর 2022-এর এটা ফার্স্ট আমার ব্লগ। তো আমার পরিবারের সকল সদস্যকে হ্যাপি নিউ ইয়ার অনেকদিন পর জানালাম। অনেকদিন পরে আবার ব্লগ করার কারণ সিজন চেঞ্জ হচ্ছে, সবার বাড়ির সবার শরীর খারাপ, সবার বাবা মার, দাদাদের, বৌদিদের, বাচ্চাগুলো সবার শরীর খারাপ। আমারও শরীর খারাপ, গলার ভয়েস শুনে বুঝতে পারছি। তো সেই জন্য অনেকদিন পরে আবার একটা ব্লগ তুললাম। তো দেখতে পাচ্ছি আমি একটু রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন যাব আমি রেশন তুলতে। বাবার শরীর খারাপ, সেই জন্য আমি রেশন তুলতে যাব। তো চলো রেশনটা তুলতে যাই। তো আমি বেরিয়ে গেছি। এই দেখো সাইকেল নিয়ে যাব। মাস্কটা হাতে আছে। এখনও সম্পূর্ণভাবে সুস্থ হয়নি, তাই গলা এখনও ধরে ধরে আছে। তো চলো। পুরো বডিতে ঢুকে গেছে। তো এবার স্টেশন থেকে এসে আমি ওই জামাটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। এবার রান্নাঘরে যাব, রান্না হবে। আর এখন বাজে 11টা, এখন রান্না হয়নি আমাদের। সবাই আনাজ টানাজ কেটে মা রান্নাঘরে গেছে। চলো রান্নাঘরে যাই। মা সব আনাজ কেটে নিয়েছে। দেখো বাঁধাকপি রাখা, টমেটো, পেঁয়াজ, শিম, বাঁধাকপির তরকারি হবে, সেই জন্য ভাত হয়ে গেছে। আর এখানে আলু সিদ্ধ হচ্ছে। আর এখানে স্নান করবো, সেই জন্য জল গরম। তো এটা জল গরমের হাঁড়ি, সেই জন্য এরকম। প্লিজ কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না। জল গরমের হাঁড়ি বলে এটা এরকম কালো। আর এখানে আছে কই মাছ, কই মাছের ঝোল হবে। কই মাছের ঝোল কী দিয়ে হবে মা? হ্যাঁ, ঝোল হবে। দেখতে পাচ্ছ শরীর খারাপ বলে এখানে কই মাছের ঝোল হবে। চলো মা আর আমি রান্না করতে বসে পড়েছি। মা করছে। মা তুমি কি করছো? আমি শিম ভাজছি, বাঁধাকপি তরকারি হবে মাছের মাথা দিয়ে। মা রান্না করছে, আমি রান্না করতে বলেছি। আমি করবো মাছের ঝাল। দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি। এদিকে মা বাঁধাকপি করছে, আর এদিকে আমি মাছের ঝাল করবো। মা হচ্ছে যে বাঁধাকপিতে জল দিয়ে দিয়েছে। এখানে আমিও মাছের ঝাল করে জল দিয়ে দিয়েছি, আর মাছ এখানে রাখা আছে। ঝালটা ফুটলে মাছটা দিয়ে দেবো। আমাদের রান্নাবান্না হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি। এবার খেতে বসবো। তাহলে আমাদের খাবার মেনুতে কী কী আছে তোমাদের দেখাই। আজকে আমাদের খাবার মেনুতে আছে ভাত, বাঁধাকপি, ডিম আলু ভাতে, মাংস, মাছের ঝাল। মাছটা তো অল্প তেল দিলেও বেশি। ডিম আলু তো খাবো না। খাবি না? তেতে বাঁধাকপি হাতান তোলার জন্য হাতে তুলে নেব। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি তৈরি করব কেক। তো কেকের পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। তবে সব কিছু আগে গুছিয়ে নিয়েছি, এবারে কেকটা শুরু করব। তো আমি যেহেতু চকলেট কেক তৈরি করব, সেই রকম আমি ময়দা নিয়ে নিয়েছি। এটা চিনি, এটা এমনি নর্মাল চিনিতে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখানে আছে মাখন, এটা হচ্ছে বেকিং পাউডার, এটা নুন, এটা বেকিং সোডা, এটা হচ্ছে যে বেকিং পাউডার। এখানে আছে একটা ভ্যানিলা এসেন্স আর চকলেট এসেন্স। এটা ভ্যানিলা এসেন্স, এটা চকলেট এসেন্স, এটা দুধ, এখানে আছে কোকো পাউডার, এখানে আছে যদি নিরামিষ কেক সেই জন্য টক দই, আর এখানে নিয়েছি ডার্ক চকলেট, আমুলের ডার্ক চকলেট। এগুলো 40 গ্রাম করে। চলো এবার আমি প্রথমে কেকের ব্যাটারটা তৈরি করব। তো প্রথমে আমি এই চকলেটটা গোটা নেব, আর একটা যে চকলেট নিয়েছি এটা হাফ নেব, আর একটু হাফ রেখে দেবো ডেকোরেশনের জন্য। আমি চকলেট গলিয়ে নিয়েছি। এবারে আমি কেকের ব্যাটার তৈরি করবো। আমি একটা ছাঁকুনি নিয়ে নিয়েছি। তো আমি চিনি, ময়দা আর কোকো পাউডারটা চেলে নেব। তো প্রত্যেকটা শুকনো উপকরণগুলো কেক তৈরি করার সময় চেলে নেবে, তাহলে কেকের ব্যাটারটা খুব স্মুথ হবে। তো চলো এবার তৈরি করতে থাকি।
গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে নুন দিয়ে দেবো। নুন দিয়ে কড়াইয়ে ঢাকনা দিয়ে, আর কড়াই যদি কোথাও ছিদ্র থাকে সেটাকেও বন্ধ করে দিয়ে এটাকে 5 মিনিটের জন্য গরম করে রাখবো। তো 5 মিনিটের জন্য আমার কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমি কেকটা বসিয়ে দেব, আর একদম লো করে দেব গ্যাসের ফ্লেমটা। তো কেকটা আমার তৈরি হচ্ছে। এবার আমি একটা সিরাপ তৈরি করে নেবো চিনির আর একটু চেরি দিয়ে। চলো সিরাপটা তৈরি করে নিই। চিনির সিরাপ তৈরি করার জন্য আমি এখানে 1 টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি, আর অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে চিনিটাকে মিক্স করে নেব। তারপর এর মধ্যে চেরিগুলোকে কেটে কেটে দিয়ে দেবো। এক থেকে 2 মিনিটের জন্য এটাকে একটু ফুটিয়ে তারপর আবার নামিয়ে নেব। তো আমার চেরি একটু কম মনে হয়েছিল, সেই জন্য আরেকটু চেরি দিয়ে দিলাম। তোমরা শুধু চিনির জলও করতে পারো, অসুবিধা নেই। আর একটু চিনিও দিয়ে দিলাম। তো আমি 1 থেকে 2 মিনিট পরে এটাকে নামিয়ে নেব। সুগার সিরাপটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি মিরর গ্লাসটা তৈরি করব, যেটা মেন উপকরণ মিরর কেকের। তো তার জন্য আমি 25 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দেবো। এখানে আমি কোনো চকলেট ইউজ করছি না, সেই জন্য। তো আমি দিয়ে দেবো একটু আমুল দুধ টেস্টি হওয়ার জন্য। তো তোমরা আমুল দুধটা নাও দিতে পারো। তো আমুল দুধ আর নর্মাল দুধটাকে আমি ভালো করে একটু মিক্স করে নিলাম। ভালো করে মিক্স করে নেবো যাতে কোনো দানা না থাকে। এটাকে ভালো করে মিক্স করার পরে আমি 1.5 টেবিল চামচের মতো মাখন দিয়ে দিলাম। মাখনটা দিলে চকচকটা হবে বেশি ভালো। আর দিয়ে দিলাম হুইপ ক্রিম। এখানে আমি হুইপ ক্রিম দিয়েছি, তোমরা ক্রিমও দিতে পারো। নর্মাল যে ক্রিম হয় ফ্রেশ ক্রিম, সেটাও দিতে পারো। এই দুটোকে ভালো করে মিক্স করার পর একটু ওয়েট করবো যাতে এটা একটু ঠান্ডা হয়ে যায়। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম নিউট্রাল জেল। এটা এমনি নর্মাল কেকের দোকানে তোমরা পেয়ে যাবে। তো নিউট্রাল জেলটা দিয়ে একটু মিক্স করে নেবো ভালো করে। 10 মিনিট পরে দেখো জিনিসটা এরকম হয়ে যাবে, একটু থকথকে মতো ভাব। এবারে এটাকে আমি ভালো করে একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব যাতে কোনো দানা দানা না থাকে। ছেঁকে নিয়ে এটাকে একটু সাইডে রেখে দেবো। কেকটাকে একটু দেখবো আমার কেকটার কেমন কী অবস্থা। কেকটা এখন 30 মিনিটের মতো হয়েছে। আমি 30 মিনিট পরে একটু চেক করে দেখছি। দেখো এখন আমার কেকটা হয়নি, আর একটু বাকি আছে। আরও আমি 5 মিনিটের মতো ওয়েট করব। তো 5 মিনিট পরে দেখো আমার কেকটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, কি সুন্দর। এবার কেকটাকে আমি নামিয়ে নেব। তো কেকটা তৈরি হতে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম। আমি হুইপ ক্রিম বিট করে নিয়েছিলাম। একটু আমি 2 রকমের ক্রিম নিয়েছি, একটু হুইপ ক্রিম নিয়েছি, একটু হুইপ ক্রিমের সাথে চকলেট মিশিয়ে একটু চকলেট ক্রিম দুটো তৈরি করেছি। তবে কেকের সাইড করে কেটে নিয়েছি, এটা ভাগ করে নেব। তো এরকমভাবে ছুরি দিয়ে আমি আস্তে আস্তে কেটে নেব। কেকটাকে আমি সুন্দরভাবে 3 ভাগে ভাগ করে নিয়েছি। এবারে আমি একটু কেকের বোর্ডে
ক্রিম দিয়ে তার মধ্যে কেকটা দিয়ে দিলাম। তো তার উপর দিয়ে আমি একটু প্রথমে ওই যে চেরি আর চিনির যে সিরাপটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো। সেটাকে ভালো করে চামচের চারিদিকটা ভালো করে ভিজিয়ে নেব। তো চিনি সিরাপটা ভালো করে দেওয়ার পর এবার আমি যে চকলেট ক্রিমটা তৈরি করেছিলাম সেটা দেবো। এটা হচ্ছে হুইপ ক্রিম দিয়ে বিট করে তার মধ্যে আমি যে চকলেটটা গলিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। কেকের চারিদিক থেকে আমি কেকটাকে ভালো করে হুইপ ক্রিম দিয়ে কভার করে দিয়েছি। এবার এই কেকটাকে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। 1 ঘন্টা পরে আবার ফিরে দেখাবো তোমাদের। তো আমি যে মিরর গ্লাসটা তৈরি করেছিলাম তার মধ্যে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণ একটু সবুজ ফুড কালার দিয়ে দেবো একটু কালার হওয়ার জন্য কেকের উপর থেকে। তো আমি একটু অল্প পরিমাণ দিয়ে দিকে আবার একটু বেশি পরিমাণ পড়ে গেছে। তো ঠিক আছে, এবার আমি এটাকে একটু ভালো করে মিক্স করে নেব। তো আমার 1 ঘন্টা হয়ে গেছে, আমি কেকটাকে বার করে নিয়েছিলাম। এবার আমি উপর থেকে এইভাবে আস্তে আস্তে করে সমস্ত কিছু ঢেলে দেবো। হাই বন্ধুরা, তাড়াতাড়ি কেমন আছে? ছোদি এখন চেয়ারে বসে আছে, ছোদি এখন খাচ্ছে, মি এখন আটা মাখছে, আমি তখন ফোন দেখছিলাম, তাই ভিডিওটা শুরু করলো, প্রথম থেকে শুরু করলাম। আর কেকটা খেয়েছিলিস? কেকটা হ্যাঁ, না একটু কিছু বল।
না আর তুই কি পড়াশোনা করেছিস একটু বল আজকে? হ্যাঁ কিছু ওটা তো না ছাড়। পড়াশোনা তুই কি করি। বলতে বলতে নিচে থেকে নামছিলিস? সকালে উঠিয়া জানো কি সব সকালে উঠে মনে মনে ভাবি, মনে মনে ভাবি, ভালো করে সকালে উঠে মনে মনে ভাবি, সারাদিন সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আজকে ভিডিও এখানে শেষ করব।